আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল একটি রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটির নাম হচ্ছে মগ কেক। তো এই কেকটি আমরা মগেই তৈরি করেছি এবং এই কেকটা আমি 1 মিনিটে তৈরি করেছি। এই কেকটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু খুবই মজা। তো বাচ্চাদের জন্য কিন্তু এই কেকটি হতে পারে খুব মজাদার একটি খাবার। তো চলুন দেখে নেই এটি বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানিয়ে নিয়েছি। এর জন্য ফার্স্টে আমি একটি মগ নিয়ে নিয়েছি এবং এখানে আমি টেবিল স্পুন হিসেব করে 3 টেবিল স্পুন ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি, আরও অ্যাড করছি কোকোয়া পাউডার। এটা আমি 2 টেবিল স্পুন দিয়েছি। এর মধ্যে এখন আমি অ্যাড করব হাফ চামচ পরিমাণের বেকিং পাউডার এবং আ পিঞ্চ অফ সল্ট। সো শুকনো উপকরণগুলো আমি একসাথে মিলিয়ে তারপর এর মধ্যে দিয়েছিলাম 3 টেবিল স্পুন লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে 3 টেবিল স্পুন লিকুইড দুধ দিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পার্টটা আপনারা একটু ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে ভ্যানিলা এসেন্স হাফ টেবিল স্পুন। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, যাদের ভ্যানিলা ফ্লেভারটা ভালো লাগে তারা অবশ্যই দিবেন। এবং আমি এখানে 2 টেবিল স্পুন অয়েল দিয়ে দিচ্ছি। আমরা নর্মাল খাবার যে তেলটা ইউজ করি, সয়াবিন তেল, আমি সেটা ইউজ করেছি। এটা দিয়ে আমি খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা পেস্ট হয়ে গেছে। আপনাদের যদি এটা একটু বেশি ঘন হয়ে যায়, আপনারা আরও লিকুইড মিল্ক অ্যাড করবেন। অবশ্যই 1 টেবিল স্পুন করে করে অ্যাড করবেন, বেশি দিয়ে দিলে কিন্তু বেশি লিকুইড হয়ে যাবে। তো এই ঘনত্বটা কিন্তু পারফেক্ট। সো এই মিক্সটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এইটা ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং 1 মিনিট আমি এটা হিট করে নেব। তো 1 মিনিট হয়ে গিয়েছে, আমি দেখে নিচ্ছি যে আমার এই কেকটা হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গিয়েছে। আর আপনাদের 1 মিনিট যদি এই কেকটা না হয়, আপনারা আরও 10 সেকেন্ড অথবা 20 সেকেন্ড দিয়ে নেবেন, কিন্তু কেকটা 1 মিনিটেই রেডি হয়ে যাবে। সো আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি, ভেঙে দেখাচ্ছি। খুব চটজলদি এই কেকটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এবং খেতে কিন্তু এটার টেস্ট অনেক মজা। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। এরকম সহজ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।